এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন হেডশট ইউটিউব চ্যানেল। তো দেখতে পাচ্ছেন আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন একটা ইভেন্ট চলে এসেছে। এখানে কিন্তু হচ্ছে চারটা নতুন কিন্তু শর্ট গানের স্কিন কিন্তু দিয়ে দিয়েছে। তো ইভেন্টটার নাম হচ্ছে গোল্ডেন গ্লেয়ার M1887। তো এখানে কিন্তু চারটা রিয়ার কিন্তু হচ্ছে আপনার হচ্ছে শর্ট গানের যে স্কিন সেটা কিন্তু এই ইভেন্টের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। তো আজকে আমরা এখানে স্পিন করব। তো আমার কাছে আছে মোটামুটি 1300 ডায়মন্ডের মতো। তো দেখা যাক 1300 ডায়মন্ডের মধ্যে কি আমরা কোনো এখান থেকে কোনো স্কিন পাবো কি পাবো না। তো শুরুতে আমরা 5 স্পিন করে ফেলি এখান থেকে। দেখি আমাদের প্রথম স্পিনে কি দেয়। ভাই এখানে এই ধরনের ইভেন্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড শেষ করে দেয় ভাই। তো দেখতে পাচ্ছেন প্রথম স্পিনে কিন্তু আমাকে এখান থেকে কিন্তু কিছুই দিল না। তো একটা সিঙ্গেল স্পিন করি এখান থেকে, দেখি সিঙ্গেল স্পিনে কি দেয়। আরে সিঙ্গেল স্পিনে কিন্তু এখানে দিল না। তো তারপরের স্পিনটা দেখি এখানে কি দেয়। একটা দে রে ভাই, একটা দে, একটা দিলেও তো হতো রে ভাই। আরে এবারেও কিছুই দেয়নি। এটা কোনো কথা ভাই? এই ধরনের ইভেন্টে ভাই আপনাদের কাছে যদি বেশি ডায়মন্ড না থাকে তাহলে কিন্তু স্পিন করবেন না ভাইয়া। এখান থেকে কিন্তু আপনাদের পুরো ডায়মন্ড কিন্তু কেটে নেবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো ডায়মন্ড অলরেডি কেটে নিছে। আর এখন ডায়মন্ডের যে প্রাইস ভাই, একটাও কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখন পর্যন্ত একটাও দেয়নি। আচ্ছা আমি একবার ব্যাগ দিই, দেওয়ার পরে আবার এখানে আসি। তো কি মনে হচ্ছে গাইজ, আমি কি আজকে এখান থেকে পাবো? আমার এতগুলা ডায়মন্ড কেটে নেবে, তাও কি একটাও দিবে না? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে যেগুলা মানে নর্মাল প্রাইস আছে সেগুলোই কিন্তু বারবার ঘুরে ঘুরে কিন্তু সেগুলাই দিচ্ছে। একটাও কিন্তু গ্র্যান্ড প্রাইজ এখন পর্যন্ত পাইনি আমি। তো আবার 5 স্পিন করি। দেখতে পাচ্ছেন তার সামনে কিন্তু সামনে কিংবা পিছনে যায় কিন্তু এখানে থেমে যাচ্ছে, কিন্তু আমাদের কিন্তু ভিতরে যে M187 স্ক্রিন সেখানে কিন্তু কখনোই যাচ্ছে না। তো এবার আমরা কি করব? এবার আমরা একটা সিঙ্গেল স্পিন করি এখান থেকে, দেখি সিঙ্গেল স্পিনে কি দেয়। আরে কিছুই দিচ্ছে না রে ভাই, দেখি এবার কি দেয়। আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি, দেখি এখান থেকে অন্য একটা ক্যারেক্টার নিয়ে কি দেয়। তো আমরা এই ক্যারেক্টার নিয়ে যাই। তো তারপর দেখি এখানে কি দেয় আবার। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ডায়মন্ড অলরেডি আমার কাছ থেকে কিন্তু কেটে নিয়েছে। এখন পর্যন্ত কিন্তু একটা স্কিনও পাইনি ভাই, আমি এখান থেকে কিন্তু একটা শটগানের স্কিনও পাইনি এখন পর্যন্ত। তো আবার স্পিন করবো আমরা এখান থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড কাটবে আমার মনে হচ্ছে এখান থেকে। এই ইভেন্টে প্রচুর পরিমাণে ডায়মন্ড কিন্তু কেটে নেবে। তো দেখতে পাচ্ছেন আবার কিন্তু কিছুই পাইলাম না এখান থেকে। আর 600 ডায়মন্ড আছে রে ভাই, একটা তো দে অন্তত, একটা তো কিছু দিবি রে ভাই। ই ভাই একটাও দিবে না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডায়মন্ড শেষের দিকে। এখন পর্যন্ত কিন্তু আমি কোনো এখানে থেকে কোনো কিন্তু স্পিন মারার পরে কোনো কিছুই কিন্তু পাইনি এখন পর্যন্ত। দেখেন আমার কিন্তু কিছুই পাইলাম না। তো এখানে আমরা অন্য কোনো ইভেন্টে স্পিন করি। তো দেখি এখানে 10টা স্পিন করি,
আবার ওই ইভেন্টে যাব আমরা। এতগুলা ডায়মন্ড কেটে নিল, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেকগুলা ডায়মন্ড অলরেডি কিন্তু আমার থেকে কেটে নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু একটা গানের স্কিন আমাকে দেয় না এই ইভেন্ট থেকে। আর কিন্তু মাত্র হচ্ছে আপনার 392টা ডায়মন্ড আছে। অবশেষে কিন্তু ভিতরে গেছে ভাই, একটা তো পাবো আমরা। আরে টপিক্যাল প্যারট ভাই, টপিক্যাল প্যারটের স্কিনটা কিন্তু আমি পেয়ে গেছি ভাই এখান থেকে। আর আমার একটাও দরকার নাই ভাই, আমি যেটা চাচ্ছিলাম সেটাই কিন্তু এই ইভেন্ট থেকে কিন্তু পেয়ে গেছি ভাই। টপিক্যাল প্যারট M1887 স্কিন যেটা, সেটা কিন্তু এখান থেকে পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এই টপিক্যাল প্যারটের গানের স্কিনটা কিন্তু ডাবল রেট অফ ফায়ার, সিঙ্গেল রেঞ্জ আছে ভাই, রিলোড স্পিড মাইনাস, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু একটা বেস্ট স্কিন এই ইভেন্টের মধ্যে। তো এটা কিন্তু আমরা এই ইভেন্ট থেকে পেয়ে গেছি ভাই, শটগানের টপিক্যাল প্যারটটা আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন ভাই, আমি কিন্তু মোটামুটি আমার কিন্তু এখানে হচ্ছে প্রায় 1000 মতো ডায়মন্ড লেগেছে। 1000 ডায়মন্ডের মতো খরচ হওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে এই টপিক্যাল প্যারটের যে গান স্কিনটা আছে সেটা কিন্তু এখান থেকে পেয়ে গেছি। তো টপিক্যাল প্যারট দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে এই ইভেন্ট থেকে কিন্তু পেয়ে গেলাম। তো ফাইনালি কিন্তু আমরা এখান থেকে টপিক্যাল প্যারট যে গানের স্কিনটা আছে সেটা কিন্তু এখান থেকে পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন টপিক্যাল প্যারট, সিঙ্গেল ড্যামেজ, রেঞ্জ মাইনাস, অ্যাকুরেসি প্লাস। তো এখানে কিন্তু টপিক্যাল প্যারট গানের অ্যাট্রিবিউটসটা হচ্ছে সিঙ্গেল ড্যামেজ, রেঞ্জ মাইনাস এবং অ্যাকুরেসি প্লাস। এখানে আর যে 4টা শট গান আছে সবগুলোর আপনার অ্যাবিলিটি দেখাই দিই। এটার কিন্তু ডাবল রেট অফ ফায়ার, প্লাস রেঞ্জ এবং রিলোড স্পিড এখানে কিন্তু মাইনাস। তো এখানে কিন্তু হচ্ছে আরেকটা দিয়েছে সিঙ্গেল ড্যামেজ, ডাবল রিলোড স্পিড, মুভমেন্ট স্পিড মাইনাস। আর আরেকটা যেটা দিয়েছে সেটা হচ্ছে রেট অফ ফায়ার ডাবল প্লাস, রিলোড স্পিডও প্লাস, অ্যাকুরেসি হচ্ছে মাইনাস এখানে। তো মোটামুটি এই গানটা এখানে টপিক্যাল প্যারটটাই বেস্ট, আর টপিক্যাল প্যারটটাই কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। আর এই যে এই গানটা আছে এটাও কিন্তু হচ্ছে বেস্ট, যারা হচ্ছে মানে ড্যামেজের শর্টগানের ড্যামেজের জন্য খেলেন, মানে হেডশটের থেকে ড্যামেজটা তাদের কাছে মেন, তাদের কাছে এই গানটা কিন্তু বেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন এই ইভেন্ট থেকে কিন্তু আমি টপিক্যাল প্যারট M1887 যে স্কিনটা আছে সেটা কিন্তু পেয়ে গেলাম। তো আজকের এই ভিডিওটা এখানে এই পর্যন্তই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন, এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে এবং এই ধরনের আপডেট এবং ইভেন্ট রিলেটেড যদি আপডেট পেতে চান এবং ইভেন্টে কত ডায়মন্ড লাগলো সেগুলো জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, থ্যাংক ইউ।